আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে কি মানে সবসময় পাখি আমরা যারা পাখি মানে কারো কাছে যখন পাখি দিই, পাখি দেওয়ার সময় সবচেয়ে সতর্ক থাকি যে যাতে ভুল ক্রমেও কোনো কারো হতে যাতে একটা ভুল পাখি চলে না যায়। যেমন আমাদের এই এভিয়ারিতে শুধুমাত্র আমি জানবো যে কোন পাখিটাতে প্রবলেম আছে, সেটা অন্য কেউ জানবে না। পাখিটা দেখতে অনেক সুস্থ, খুবই সবল, হ্যাঁ, কিন্তু তার একটা প্রবলেম আছে, সেটা শুধুমাত্র আমি আবিষ্কার করতে পেরেছি, এটা আর কেউ জানবে না। এটা চাইলে সেল করে দেওয়া যায়, কিন্তু এটা বুঝতে পারবে না যে এই পাখিটা দেখতে। যেমন কোনো পাখি আছে যে অনেক চেষ্টা করেও তার ডিম ফার্টেল করা যায় না, কিন্তু পাখিটা খুব সুন্দর হ্যান্ডসাম পাখি। তো সেটা শুধুমাত্র ব্রিডাররাই যাবে। তো আমি যারা অন্যান্য ব্রিডার আছে তাদের উদ্দেশ্যে শুধু কথা একটাই বলবো যে একটা যারা পাখি সাধারণত কিনে, আমরা যা দেখেছি যে যারা সাধারণত ছাত্র বা যুবকরা পাখি কিনে, তারা কিন্তু অনেক কষ্ট আর্জিত অর্থ দিয়ে পাখিগুলো কিনে ক্রয় করে। তো কোনো কারণে যেন তাদের আশাহত না হয়। তারা একটা পাখি নিয়ে যাওয়ার পরে যদি পাখিটা দিয়ে যদি তারা ব্রিড করাতে না পারে বা নিয়ে যাওয়ার পরে যেহেতু পাখিটাতে তাদের কোনো কাজ হচ্ছে না, তো সে আশাহত হবে এবং পাখি সেক্টর থেকে সরে যাবে। যার কারণে ভালো পাখি, গুণগত পাখি আমাদেরকে যারা সেল করে তারা সেল দিতে হবে এবং গুণগত পাখি নিশ্চিত করতে হবে। যেমন আমি যেটা করেছি আমার এভিয়ারিতে, আমার কোনো পাখিতে যদি কোনো ফল্ট দেখা যায়, আমি কিন্তু সেই পাখিকে সাথে সাথে আমি একটা হসপিটাল কেজের মতো করে একটা বড় ফ্লাই কেজ আছে, আমি সেখানে রেখে দিচ্ছি। আপনারা দেখেন, যেমন এখানে পাখিগুলো আছে, আপনারা দেখেন এখানে পাখিগুলো কিন্তু যেমন এই পাখিটা ইয়েলো পাখিটাকে দেখেন, এই পাখিটা দেখেন, এখানে একটা ইয়েলো পাখি আছে। হ্যাঁ, এই পাখিটা যেমন কি সুন্দর পাখি, হ্যাঁ, কি সুন্দর সাইজটা, কি সুন্দর তার। হ্যাঁ, এটা কিন্তু এই পাখিটার প্রবলেম আছে, পাখিটার প্রবলেম আছে। তারপরে এই যে একটা পাখি, এটা একটু ডানা পাকা। তারপরে কিছু পাখি আছে, যেমন এই যে পাখিটা দেখেন একটু সামান্য ডানা পাকা হয়ে গেছে। হ্যাঁ, তারপরে এর ভিতরে একটা দুইটা ডিম ফাটেল সব পাখি হয়, তবে মনে হচ্ছে আমার কাছে যে এই পাখিটা 2-3 বারে ডিম ফাটেল হচ্ছে না বা 4-5 মাসে ফাটেল করতে পারবে। তখন আমি পাখিটাকে কি করি, আমি এখানে রেখে দিই যাতে এটা ভুল ক্রমেও কারো হাতে না যায়। আর কিছু পাখি মল্টিং প্রসেস চলে, বাচ্চা থেকে মল্টিং হয়, তো ওই পাখিকেও আমি এখানে রাখি। তো মল্টিং হওয়া পাখিগুলো আবার বোঝা যায় যে এটা মল্টিং সুস্থ পাখি, এদের সাথে রাখলে কোনো সমস্যা নাই, অর্থাৎ এদের কোনো রোগ নাই। হ্যাঁ, এদের কিছু জন্মগত ত্রুটি আছে, ম্যানুফ্যাকচারিং ফল্ট, ওই ফল্টের কারণে এগুলাকে এখানে আমি রাখি যাতে এটা কোনো কারণে ভুল ক্রমে কারো হাতে না যায়। আসসালামু আলাইকুম দর্শক, আজ আবার আমি চলে আসলাম বগুড়া জেলায়। এটা হচ্ছে বগুড়া টাউনে জলেশ্বরী তোলা কালী মন্দির। এখানে আসছে শিকার ভাইয়ের বাসায়, হচ্ছে গোল্ডেন ফিঞ্চ লালন পালন করে এবং মোটামুটি ভালো কিছু দেখা যাবে এখানে। আমরা ভাইয়ের কাছ থেকে জানবো এবং দেখার চেষ্টা করবো খামারটা, আমাদের যে খামারটা আছে, যে গোল্ডেন গুলো আছে সেই সম্পর্কে একটু বিস্তারিত বলবে। এরা যে লালন পালন ব্যবস্থা গোল্ডেন ফিঞ্চ আসলে হচ্ছে যে এটা মানে যারা আমরা যারা ফ্ল্যাট বাসায় থাকি, ধরেন ওপেন স্পেস না, ফ্ল্যাট বাড়িতে থাকি, ফ্ল্যাট বাড়িতে 2-3টা রুম থাকলো, আমি পাশে একটা রুমকে পাখি পাবো, যে মনে করলাম যে আমার বাসার ভিতরে পাখি পাবো। তো সেক্ষেত্রে বড় পাখি পালে একটা প্রবলেম হয় কি, বড় পাখি অনেক সাউন্ড করে, পলিউশন তৈরি করে এবং যথেষ্ট অনেক ময়লাও হয়। ফ্ল্যাট বাসার ক্ষেত্রে যেটা হয় যে বড় পাখি যারা মনে করে যে আমি সুন্দরের জন্য পাখি পাবো, হ্যাঁ, বা আমি আমার বাসার ভিতরে পাখি রাখবো, তাদের জন্য এই গোল্ডিয়ান বা ছোট পাখির প্রজাতির ভিতরে গোল্ডিয়ানটা আমি মনে করি যে খুব সুন্দর একটা পাখি। গোল্ডিয়ানকে মূলত এটাকে বলা হয় অর্নামেন্টাল বার্ডস। এটা দেখতে অনেকটা মানে অলংকারের মতো। একটা পাখির ভিতরে দেখবেন যে 4-5টা রকমের কালার। হ্যাঁ, তো এটা যারা নতুন ব্রিডার আছে তারা এটা একবার লালন পালন খুব সহজ। একটা জিনিসই খালি মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে পাখি রোগ বালাই হয়। আমার এখানে পাখি যারা লালন রোগ বালাই খুবই কম হয়। আর যদি যথাযথ খাবারটা যদি আমরা মেনটেন করতে পারি, যে কি কি খাবার দিতে হবে এগুলা রাখলে এটা খুব সহজ, এটা কোনো পরিশ্রম। আচ্ছা, এখন রোগ বালাই যে বিষয়টা আপনি যেটি বললেন সেটা আমাকে জানতে হবে। আমার এই গোল্ডেন কি কি রোগ হতে পারে বা এর সমাধান কি একটু দয়া করে বললাম। এখন রোগের বিষয় হচ্ছে প্রথমত গোল্ডিয়ানের আসলে হচ্ছে 2 রকমের রোগ হয়, 2টা রোগ হয়। এটা বিশেষ রোগী বড় রোগ না, একটা হচ্ছে তাদের ক্যান্সার নামে একটা রোগ হয়। ক্যান্সার রোগ হলে ওদের গলার সমস্যা, এখানে একটা বড় ধরনের ঘা টিউমার হয়ে ব্লক হয়ে যাবে, তারা খেতে পারে না, তখন তাদের বুক টুক শুকিয়ে যাবে। ক্যান্সার হলে বুঝতে হবে যে তার যখন তার চেস্ট বুকের অংশটা যা শুকিয়ে যাবে, একেবারে তার খাওয়া দাওয়া কমিয়ে দিবে, সে কাপুলিয়ে বসে থাকবে, হ্যাঁ, তখন বুঝতে হবে তার ক্যান্সার হয়েছে। ক্যান্সারের জন্য বাজারে প্রচুর বিভিন্ন ওষুধ আছে, রোনিডাজল আছে,
ব্যাকটেরিয়া আছে, এগুলো সহজলভ্য কাছে পাওয়া যায়, এগুলো দিলে ক্যান্সারটা ভালো হবে। আরেকটা হচ্ছে তাদের মানে পায়খানা করে ঠান্ডা থেকে ঠান্ডা লেগে তারা ডায়রিয়া বা এই ধরনের রোগ হয়, সেটার জন্য বাজারে বিভিন্ন প্রচলিত ওষুধ আছে, এগুলো দিলে সবচেয়ে বড় জিনিস হচ্ছে রোগ হওয়ার পূর্বে প্রতিকারটা আমাদেরকে আগে আমাদের যে কারণে রোগটা হয় মেজরিটি হচ্ছে পানি থেকে রোগ। আমরা যেটা করি যে পাখির এই পানির পটগুলো পরিষ্কার করে এক পটের ভিতরে দীর্ঘদিন পানি দিচ্ছি, তারপরে পরিষ্কার করছি না, সেই ওই ভিজার সাথে সাথে জায়গা দিচ্ছি এই আপনাদের এই ব্যাকটেরিয়াটা ওটা যাও। পানিটা যদি ডেইলি পরিষ্কার করা যায় এবং পানির পটটা যদি পরিষ্কার রাখা যায় সবসময়, তাহলে এই পাখি রোগ বালাই হবে না। দর্শক, এই গোল্ডেনের যে অসুখগুলো আছে, এই যে গোল্ডেন যে ফুল আছে, যে পাখিগুলো আছে, যে অসুখগুলো বিষয়টা আপনি জানেন, ওষুধের নাম অলরেডি বলে দেওয়া হলো এখানে। পরবর্তীতে কোনো বিষয়ে যদি জানার আগ্রহ হয়, যারা গোল্ডেন লালন পালন করেন তারা অবশ্যই আমি মূলত আসলে শৌখিন পাখি পালি, কমার্শিয়াল উদ্দেশ্য খুব একটা বেশি না, তো আমার শৌখিন ভাবে পালি এবং যে কেউ আমার কাছ থেকে যারা আমি চাই সেই পাখি এটা যদি হোক পাখির প্রতি ভালোবাসা তৈরি হোক, কারণ এই জিনিসটার প্রতি যখন একটা নেশা দেওয়া হবে, আমাদের যারা গার্জিয়ান আছে তারা আপনাদের কিছু বলতে আমরা ছেলেকে দুজোড়া পাখি কিনে পাখি খুব কম দামে পাখি পাওয়া যায়, দুজোড়া পাখি কিনে দিলে সে আস্তে আস্তে যখন এটা থেকে তার একটা যদি নেশা জন্মায় তখন সে কিন্তু অন্যান্য তার যে বাজে আড্ডা, তারপরে বাজে নেশা, এগুলো থেকে সবকিছু থেকে সরে রেখে সে সম্পূর্ণভাবে এটা তুমি মনোযোগ দিবে এবং সে যখন দেখবে যে এখান থেকে তার একটা ইনকাম হচ্ছে, সে তখন সবকিছু ছেড়ে দিয়ে সারাদিন সে পাখির পিছনে থাকে। দর্শক, আমার কাছ থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা জানালেন, এই গোল্ডেনের খাবার বিষয়ে আমরা জানবো বড়দের কাছ থেকে। খাবার আসলে হচ্ছে আমাদের খাবারের পিছনে আমরা যেটা করি যে একেবারে এক্সপেন্সিভ করে ফেলি, যে অনেক এখন তো খাবারের দাম বেড়ে গেছে, আপনার ধরেন যে মিলের তারপর হচ্ছে যে আপনার ক্যানারি, এগুলোর দাম অনেক বেড়ে গেছে। এগুলো দরকার নেই, আমাদের দেশীয় যে খাবার আছে চীনা কাউ, তারপরে ধান ভুজি দিই, এগুলো যদি দেওয়া যায় পাখি সুস্থ থাকে। ওই একই জিনিস আমরা যেটা চীনাটাকে ইংলিশে বলে মিলেট, এটাকে বিদেশ থেকে কোয়ালিটি সব বলে দেখে, তো চীনা দিদা দেওয়া আছে মিলেট দেওয়া হচ্ছে, বুঝতে পারছেন? তো এটা একটা জিনিস আছে। আর পাখির নিউট্রিশন মেনটেন করতে হবে, যেমন বিশেষ করে মনে রাখতে হবে জিনিস আপনি যেহেতু বলছেন আমি বলি, এটা হচ্ছে বিটা ক্যারোটিন জাতীয় খাবার। এগুলা আমি মনে করি যে কোনো পাখি বা পাঠাও সে কোনো সিক্রেট রাখা উচিত না। সে আসলে আমি যা করতেছি, আমি যেটা শিখছি সেটা আপনাকে যখন আমি শিখাবো সেটা হচ্ছে আমার সাফল্য। এটা আমি একটা জিনিস শিখলাম, আপনাকে আমি শিখাবো না, তাহলে পারবেন এটা জানাইতে হবে সবাইকে এই লাইনে আস্তে আস্তে করে আমাদের পাখির যে মানে পাখির যে কোয়ালিটি এটাকে বৃদ্ধি করার জন্য হলে সবাইকে জানতে হবে। বিটা ক্যারোটিন জাতীয় খাবার যেগুলো পাখিকে যখন দেওয়া হবে তখন তার খাওয়ার ব্রাইট। এখন বিটা ক্যারোটিন কোন খাবার? বিটা ক্যারোটিন হচ্ছে খুব কাছে আছে এবং কালো, মানে কালারফুল যে সমস্ত খাবার আছে ওই খাবারগুলোতে বিটা ক্যারোটিন। বন্ধুরা যে কটা মেসেজ আমাদেরকে দিচ্ছে, এই মেসেজগুলো খুবই গুরুত্বপূর্ণ, খুবই হচ্ছে উপকারী হবে। আরেকটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে যে ধরেন আপনার আমাদের এই পাখিগুলো কিন্তু কেজ বাড়ে, হ্যাঁ, এরা এখন এটা আমার মানে দর্শকরা এটা জানতে হবে যে এই পাখি লালন পালন করা একেবারে বৈধ একটা কাজ, এটা অবৈধ না। আমরা কিন্তু বনের পাখি ধরতেছি না, এটা কেজ বার্ড, এটা আইনগতভাবে এটা বৈধতা আছে, কেজ বার্ড লালন পালন করা যায় এবং এটা মানে ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও কোনো এটা খারাপ কিছু আমি দেখি না। কারণ এই পাখিগুলা এদের জন্ম খাঁচাতে, এদের মৃত্যু খাঁচাতে, এদেরকে যদি আমি এখন জঙ্গলে ছেড়ে দিই এদেরকে কাকে খেয়ে ফেলবে। মূলত কেজ বার্ডটা আমাদের এখানে বা পৃথিবীতে কেজ বার্ড পালার উদ্দেশ্য এটাই যে এই বর্নিয়ার পিচের প্রজাতি বা অনেকগুলো পাখির প্রজাতি এখন আর সম্মিলিত আর নাই, এটা বহু আগে বিলুপ্ত হয়ে গেছে। কেবলমাত্র এখন ওই যে বিলুপ্ত প্রজাতিটা আমরা খাঁচাতে এটা বংশকরণ করা, এটা সংরক্ষণ করতে, এটা কিছু নেই, এটা কোনো বন্য পাখি, এটা আপনি পাবেন না কোনো জঙ্গলে। হচ্ছে যে আমি যেটা বলবো যে পাখি যখন আমাদের খাঁচাতে থাকে তখন তারা কিন্তু চীনা কামড় খাচ্ছে, তাদের আমিষের চাহিদা বা আপনার হচ্ছে যে সব চাহিদাগুলো কিন্তু সে পাচ্ছে না এখানে। যেমন সে আপনার হচ্ছে যে সে যদি আপনি জঙ্গলে থাকতো সে পোকামাকড় করে দেবে, তাই না? কিন্তু এখানে পোকামাকড় পাচ্ছে না, এর পাশে চীনা কাউন আমরা বীজ দিচ্ছি, তাহলে তার প্রপার নিউট্রিশনটা হচ্ছে না। তাহলে এটার জন্য তাদেরকে আমরা যেমন এক্সপোর্ট দিতে হবে, ডিম দিতে হবে। ডিম দিলে কিন্তু তার ওই পোকামাকড় খেয়ে তার যেটা হতো সেটা সেখান থেকে গ্রহণ করবে। হ্যাঁ, ডিম দিতে পাখিকে ফিন্স বা যে কোনো পাখিকে নিয়মিতভাবে দেশি অনুযায়ী
মানে ডিম দিতে হবে, আর কিছু প্রয়োজন অনুযায়ী মাঝে মাঝে একটু তাকে ভিটামিন সাপ্লিমেন্ট দিতে হবে। ওষুধ না দিয়ে এটা কি অন্যভাবে প্রাকৃতিক ভাবে করা যায়? কোনো ওষুধের প্রয়োজন নাই, আপনার প্রাকৃতিক ভাবে আপনারা যদি ধরেন যেমন আমি যেটা বললাম যে গাজর, তারপরে বিভিন্ন ধরনের শাক, তারপরে ডিম, এগুলো মিক্স করে যদি দেওয়া যায় তাহলে ওষুধের খুব একটা দরকার না। দর্শক, আমরা জানতে পারলাম ভাইয়ের কাছ থেকে, বড় ভাইয়ের কাছ থেকে আমরা আরো কিছু জানবো এই পাখি সম্পর্কে, যাদের অজানা আছে। মানুষের অনেক কথা অজানা থাকতে পারে দর্শক, অনেকে অনেক জিনিসটা জানে, অনেকে অনেকটা জানে না। এবারে যদি করা যায় তাহলে ওই জিনিসটা অনেক সুন্দর হয় দর্শক। দর্শক, আমরা বড় ভাইয়ের কাছ থেকে আরো বিস্তারিত আমরা জানবো। এদের হচ্ছে এই যে গোল্ডেন ফিঙ্গুলো যে আছে, এদের আয়ুকাল কত দিন হতে পারে? এদের আয়ুকাল খাতাতে আপনার হচ্ছে যে প্রকৃতিতে হচ্ছে এদের 4 থেকে 5 বছর। আচ্ছা, আর খাতাতে রাখলে এরা 7 বছর আছে। দর্শক, আমরা কি যে ভালোভাবে আছে যে ভিটামিন গুলো আছে, যে ক্যালোরি গুলো আছে, যে চাহিদা আমরা সেগুলো পূরণ করাতে পারি, তাহলে এই খাতাতে বাড়গুলো বাড়বে হচ্ছে মিনিমাম 7 বছর লাগে। আমরা যারা পাখি পালি, আমাদেরকে পাখির পেয়ারিং অনেক বড় জিনিস। মানে পেয়ারিং হচ্ছে জোড়া দেওয়াটা, মানে পুরুষ মহিলা জোড়া দেওয়াটা অনেক বড় জিনিস, বিশেষত গড়িয়ে অন্য পাখির ক্ষেত্রে আপনার ইচ্ছে মতো আপনি পেয়ার দিলে হয়, কিন্তু গর্ডিয়ানের আসলে পেয়ার দেওয়াটা অনেক পড়ালেখা করতে হয়, অনেক কিছু জানতে হয়। এটা অনেক বিষয় আছে যে আমরা ইন্টারন্যাশনাল যে সিস্টেমগুলো আছে, যে পাখির পেয়ার দিতে হলে দুইটা পাখির মাথার যে কালার, তারপরে ব্রেস্টের যে কালার, তারপরে দুইটা পাখির যে মিউটেশন, এগুলো অনুযায়ী যদি আমাদের এখানে দেখবেন যে অনেকে বলে যে গর্ডিয়ানের মাথা আছে, আপনি দেখবেন যে আল্লাহর মধ্যে আমার এখানে যত পাখি হয়েছে আমার একটু মাথা ভালো লাগে। আমি সঠিকভাবে আমি ট্রিটমেন্ট দিতে পারছি না, আমি নার্সিং নার্সিং এবং ওই যে বাচ্চা মারা যায় আপনার হচ্ছে যদি আমি পেয়ারিং এর মধ্যে দিতে না পারি, তখন তাদের যে জিনগত ব্যবস্থা আছে, জিনগত ব্যবস্থাটা দুর্বল থাকে, হ্যাঁ বাচ্চাটা দুর্বল থাকে, বাচ্চা দুর্বল থাকার পরে ওই বাচ্চাগুলো আসলে টিকে যেতে পারে। আমাদের পেয়ারিং এর অনেক ঝামেলা আছে আমাদের দেশে, আমরা যে গর্ডিয়ানের পেয়ার করি ওই পেয়ারে অনেক ঝামেলা আছে। আমরা অনেক কিছু না জেনে না বুঝে শুধু যেটা সব দুইটা সুন্দর লাগলো আমরা পেয়ার দিয়ে দিচ্ছি, যার কারণে দেখা যাচ্ছে যে ডিম ফাটে হচ্ছে না, বাচ্চা হচ্ছে কিন্তু বাচ্চাগুলো সময় বাঁচতেছে না, মারা যাচ্ছে। হ্যাঁ, তো এই জিনিসটা একটু আমাদেরকে স্টাডি করতে হবে, অথবা যারা সিনিয়র ব্রিডার আছে তাদের কাছ থেকে এই জিনিসটা জানতে হবে, জেনে পেয়ার থেকে বেঁচতে হবে। দর্শক, জানতে পারলেন ভাইয়ের কাছ থেকে খুবই গুরুত্বপূর্ণ কথা। দেখা যায় এখানে ভাইয়ের হচ্ছে মোটামুটি অনেকগুলো মেডিসিনের পাখি আছে, আমি মজা করে দেখাবো এবং দাম বলে জানার চেষ্টা করবো। দর্শক, subscribe to my channel and also press this bell icon. দর্শক, এই পাখিগুলো সেল করা হবে, এখানে ফিমেল আছে। আমার আসলে পাখি অনেক বড় একটা লট এর মধ্যে বিক্রি করে ফেলছি, এগুলা এরপরে এসেছে আর কি, আরো আসছে। তো এগুলা ফিমেল, এই ফিমেল ওই আমি যে বললাম যে নাম আসলে এটা কখনো ফিক্সড থাকে না, আপ ডাউন করে, ওরকমই 3 থেকে 5,000 টাকার ভিতরেই মিউটেশন ভেদে ডিপেন্ড করে আর কি, দাম ওরকমই থাকে, আরো কম বেশি হতে পারে। দর্শক, জানতে পারলেন ইনশাআল্লাহ। দর্শক, বড় ভাই এই যে একজোড়া দেখা যাচ্ছে এখানে, এই যে এটার বাজার মূল্য কেমন হবে? এর মিউটেশনটা কি একটু দয়া করে বলবেন? এটা মিউটেশন একটা হচ্ছে আপনার ব্লু, আপনার হচ্ছে স্প্লিট, আপনার ফিমেলটা হচ্ছে যে ইয়েলো, আর ওটা হচ্ছে যে আপনার স্প্লিট মেল। এগুলা দাম 5-6 হাজার বা এই ধরনের হতে পারে, বাজার মূল্য এরকম হতে পারে। এই যে এখানে একজোড়া আছে খুব সুন্দর, এটা একটা ফিমেল আর এটা একটা মেল। ওই মেলটা আসলে একটু রেয়ার, উপরে মেলটা দেখেন। এগুলো আসলে মূল্য থেকে ওগুলো আসলে পাওয়া যায় খুব কম, মূল্যটা আসলে ডিপেন্ড করে সাইজে। আপনি মেলটার সাইজটা দেখেন, যে এগুলো মোটামুটি ইউরোপিয়ান সাইজ করার মানে ওই ধরনের করার চেষ্টা চলে। হ্যাঁ, তো এইটার উপরে আপনি ডিপেন্ড করে, এগুলো একটু রেয়ার পাখি, এই মেলটার মতো মেল খুব কম দেখা যায়। দর্শক, এখানে একজোড়া দেখতে পাচ্ছেন, এগুলো একই ধরনের, আমরা যেটা আগে দেখলাম যে একই, ওই দাম ওরকমই আছে, যেটা যে আমি বললাম যে এই ধরনেরই, হয়তো কম বেশি হতে পারে। একই ধরনের গর্ডিয়ান, খুব একটা দাম পাখি ভেদে ব্যবধান করে না, ওরকমই দাম সবগুলো। দর্শক, এখানে খুব সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন, এগুলো একদম মাস্টার পেয়ার, ব্লু ফিমেল, ইয়েলো ফিমেল, কিন্তু স্প্লিট ব্লু আছে। এর প্রাইস কিরকম? এগুলো এটা আসলে একটা সময় এটা সিঙ্গেল ফ্যাক্টর পাখি খুব কম দেখা যায়। হ্যাঁ, ওই আপনার এগুলাও ধরেন 5 থেকে 7,000 টাকার ভিতরেও হয়, এরকম হয়, আরো কম বেশি হতে পারে। দর্শক, জানতে পারলেন পাখি খুব চঞ্চল পাখি, দর্শক স্ট্রং পাখি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, আমি কালার গুলো একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
খুবই সুন্দর, খুবই চমৎকার। একটা ডিম পাবে, দর্শকরা ডিমে যাবে। বড় ভাই এই যে ধরেন একটা পাখি, এটা হচ্ছে একটা কুনুর, আমি বড় পাখি পালি না, তো এটা একটা কুনুরের বাচ্চা। হ্যাঁ, তো এটা আমি কালেকশন করেছি, এটা একটা ডিম হয়েছে, একদম ছোট থাকতে নিয়ে গেছিলাম। তো বড় পাখিগুলো অনেক সাউন্ড করে, যার কারণে ভাবলাম যে একটা পাখি সবসময় থাকবে কাছে, এই জন্য ভাবলাম পাখিটাকে আনা। এটা আমার মেয়ের কাছেও থাকে, আমার কাছেও থাকে। আমরা বড় ভাইয়ের কাছ থেকে এই খামারের বা এই স্থানটা হচ্ছে সঠিক আমরা ঠিকানা জেনে নেবো। বড় ভাই একটু দয়া করে যদি বলতেন। হচ্ছে যে আপনার বগুড়া সদরে সদর জলেশ্বরীতলা কালী মন্দিরের পাশে, মানে কালী মন্দিরের সামনেই আর কি। দর্শক আমার জন্য আপনারা দোয়া করবেন। এটা আসলে আমার একটা শখ, এটার মাধ্যমে আমি সকাল আমার 5:30টায় আমি কিন্তু ঘুম থেকে উঠি, 5:30 থেকে 6টায়। তো প্রথম আমি ওই যে সকালে যাদের উঠতে দেরি হয়, ঘুম থেকে 10টা-11টা বাজায় ফেলে, তারা যদি একটা পাখির খামার করে, ওই পাখিটা আনেই তাকে কিন্তু সকাল 6টায় ঘুম থেকে উঠতে হবে। এটা কিন্তু একটা খুব ভালো কাজ। আমি যেদিন থেকে পাখি পালা শুরু করি, আমি সকাল 6টার আগে ঘুম থেকে উঠি, 6টায় 6:30টার ভিতরে অনেক সময় ঘুম থেকে উঠে যাই, রাতে আমি 11টা-12টায় ঘুমাইতে চলে যাই। কিন্তু আগে আমার ছিল না। তো আমার জন্য আপনার সবাই দোয়া করবেন, আপনাদের জন্য আমার দোয়া থাকবে। ঠিক আছে বড় ভাই, ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।